বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের নেতা বিদেশে। ধলা বিলাই বর্তমানে ট্রেন্ডিং মেয়ে এবং ট্রেন্ডিং টপিক। তোমরা শুরুতে যে ভিডিওটা দেখছো ওই ভিডিওটা দিয়ে মেয়েটা মূলত ভাইরাল হয়েছে এবং সবার নজরে আসছে। এখন তোমরা বলতে পারো যে ভাই এখানে মেয়েটা খারাপ কি করছে? না ভাই, এখানে মেয়েটা কোনো খারাপ করে নাই, বাট ও যে কথাটা বলছে কথাটা ওভাবে না বললেও চলতো। ভাই একটা মানুষ যে খারাপ সেটা প্রকাশ করতে কিন্তু অশ্লীল কাজ করতে হয় না, কথা বলার ধরন দেখে কিন্তু অশ্লীলতা প্রকাশ পায়। এখন ধলা বিলাই আপু, আমি তোমাকে বলতেছি, তুমি এমন ভাবে কথাটা বলতেছো মনে হয় তোমাকে পিছন থেকে কে জানি বুঝাইতেছে। নেভার মাইন্ড, তুমি যেভাবে কথাটা বলছো সেজন্য এই কথাটাই আমার উপযুক্ত মনে হয়েছে। তুমি যেসব আপুদেরকে বলতেছো যে তোমরা আইফোন 16 প্রো ম্যাক্স কিনতে পারবো না, তোমাদের নেতা বিদেশে, কিন্তু তাদের থেকে মনে হয় তোমার কথাবার্তার অঙ্গি থেকে যা মনে করলাম তুমি তাদের থেকে বেশি খারাপ। তোমরা কি মনে করতেছো তোমরা আমার ভিডিও পোস্ট করে আমার পচাইতেছো? না, এতদিন আমি ছিলাম ফেমাস, এখন হয়ে যেত সেলিব্রিটি। তোমরাই আমার সেলিব্রিটি বানাইতেছো। ছাড়ো ছাড়ো। না রে ধলা বিলাই বোন, আমরা তোমাকে পচাইতেছি না, আমরা তোমাকে বাস দিতেছি। আর তোমাকে বাস দেওয়ার পর যদি তুমি নিজেকে সেলিব্রিটি মনে করো তাহলে আমাদের আর কিছু বলার নাই। আসলে বেহাইয়া বেহাইয়াই থাকে, বেহাইয়ার বেহাইয়াপনা কখনো শেষ হবে না। এই ধলা বিলাই মেয়েটাই হলো তার চক্ষুষ প্রমাণ। এই মেয়েটা নাকি আগে ফেমাস ছিল আর এখন সেলিব্রিটি হয়ে যাইতেছে। তারপর তুমি যে ফেমাস ছিল আমি তো তোমাকে এর আগে কখনো দেখিনি। তুমি কি ইঁদুরের গর্তের মধ্যে লুকিয়েছিলা? তোমরা যারা যারা আমার ভিডিওতে রিপোর্ট মারো না, আমি তোমাকে অভিশাপ দিলাম, তোমাকে জীবনও বিয়ে। সমস্যা নাই ধলা বিলাই আপু, আমাদের যদি বিয়ে না হয় আমরা তোমাকে বিয়ে করব। তুমি তো আসো অপশন হিসাবে, তাই না? কারণ তুমি বিদেশে যাওয়ার কথাটা যেভাবে বলতেছো তাতে তো মনে হয় তোমার একটু বেশি আর কি। মানে গেছে, আমি তোমাদেরকে কি বোঝাতে চাইছি তোমরা তো বুঝতে পারছো, তাই না? তা আমরা যদি বিয়ে করতে না পারি অভিশাপ দেওয়ার কারণে, তাহলে এই মেয়েকে তো অবশ্যই বিয়ে করা যায়, তাই না? কারণ এই মেয়ে তো আছে। আবার এসব ধরনের মেয়েদেরকে বিয়ে করলে সমস্যাও আছে, কারণ এতে তো আবার চুলকানি বেশি, এরা আবার সংসার করতে পারে না। সমস্যা নাই, আমি চুলকানিটা কমে দিতে পারবো।